হ্যালো বন্ধুরা, তো আপনারা দেখতে পাচ্ছেন ল্যাবেটা এম সিরাপ এবং এই ল্যাবেটা এম সিরাপটির কম্পোজিশন হচ্ছে লেবোসিট্রিজিন হাইড্রোক্লোরাইড অ্যান্ড মন্টিলুকাস সোডিয়াম সিরাপ এবং এই ল্যাবেটা এম সিরাপটি তৈরি করে থাকে অ্যালেম্বিক ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এটি সাধারণত সর্দি এবং কাশির ক্ষেত্রে ব্যবহার করা হয়। আপনাদের বাচ্চার যদি সর্দি এবং কাশি হয়ে থাকে বা অ্যালার্জিজনিত সর্দি কাশি হয়ে থাকে, তারা অবশ্যই এই ল্যাবেটা এম সিরাপটি ব্যবহার করতে পারবেন।